हरे कृष्ण अनुवाद विभिन्न लोक सृष्टि करार बासना करे आमी तपस्या करेछिलाम एवं आमार प्रति संतुष्ट हुए भगवान तखन चतुष्ण रूपे शनक सनत कुमार सनंदन एवं सनातन आविर्भूत हुएछिलेन। पूर्वकल्पे प्रलये आत्मतत्व विनष्ट हुएछिल किन्तु चतुष्णेरा ता एत सुंदर भावे वर्णना करेछिलेन जे मणिगंता तत्क्षणात् स्पष्ट भावे दर्शन करते सक्षम हुएछिलेन। तात्पर्य श्रील प्रभुपाद कर्तृक जय श्री भक्तिदान स्वामी जगद्गुरु श्रील प्रभुपाद की। विष्णु सहस्रनाम स्तुते भगवानेर सनात एवं सनातनम नाम दुटीर उल्लेख करा हुएछे। भगवान एवं जीव उभय गुणगत भावे सनातन बा नित्य, किंतु भगवान हच्छेन सनातनम, जीवराओ सनातन किंतु सनातनम नय, केनना जीवरा अनित्य जड़ जगते अधपतित हवार प्रवणता रयेछे। जीवेर अनित्य जड़ जगते अधपतित हवार प्रवणता रयेछे, ताई आयतनगत भावे जीव सनातनम भगवान थेके भिन्न। दान अर्थेओ सन शब्दटीर व्यवहार करा हय, ताई भक्त जखन भगवानके तार सर्वस्व अर्पण करेन तखन भगवान तार बिनिमये निजेके भक्तेर काछे समर्पण करेन। श्रीमद् भगवद् गीतातेओ चतुर्थ स्कन्धे चतुर्थ अध्यायेर 11 नम्बर श्लोके प्रतिपन्न करा हयेछे जे यथा माम प्रपद्यन्ते। ब्रह्माजी पूर्वकल्पेर मतो पुनराय सृष्टि करार बासना करेछिलेन एवं जेहेतु पूर्ववर्ती प्रलये ब्रह्मांड थेके आत्मतत्त्वज्ञान विलुप्त हये गेछिलो, ताई तिनि पुनराय सेई ज्ञान प्रवर्तन करते चेयेछिलेन एवं ता ना होले सृष्टिर कोनो अर्थई थाके ना। जेहेतु दिव्य ज्ञान हच्छे परम प्रयोजन, ताई सृष्टिर प्रतिकल्पे बद्धजीवदेर मुक्त हवार सुयोग देवा हय। भगवानेर कृपाय ब्रह्माजीर एई उद्देश्य सफल हयेछिल। जखन चतुष्ण सनक सनत कुमार सनंदन एवं सनातन तार पुत्र रूपे आविर्भूत हयेछिलेन, एई चतुष्ण हच्छेन भगवानेर ज्ञानावतार, ताई तारा एमन स्पष्ट भावे दिव्य ज्ञान विश्लेषण करेछिलेन जे समस्त ऋषिरा तत्क्षणात् अनायासे ता लाभ करते सक्षम हयेछिलेन। चतुष्णदेर पदांक अनुसरण करले तत्क्षणात् अंतरे भगवान के दर्शन करा जाए। एखाने श्री भक्तिवेदान्त स्वामी श्रील प्रभुपादेर तात्पर्य समाप्त। आजके अध्याय 5 नम्बर श्लोक, तो अध्याय नाम हयेछे विशिष्ट कार्य सम्पादनेर जन्य निर्दिष्ट अवतार समूह। निर्दिष्ट कार्य सम्पादनेर जन्य भगवान विभिन्न अवतारे ए जगते अवतरण करें। तो आमरा देखते पाई जे जखन हिरण्यकश्यप एई पृथ्वीके समुद्र गर्भे फेले दिएछिल तखन भगवान वराहदेव रूपे तिनि कि करलेन उद्धार करार निमित्ते एखाने आविर्भूत हलेन। जखन हलेन तखन आबार हिरण्यकश्यप ताके बाधा दिते एसेछिलेन आर भगवान कि करलेन, भगवान एई पृथ्वीके उत्तोलन करलेन एवं हिरण्यके तार दन्त द्वारा ताके विदीर्ण करलेन, तै ना। तारपरे अनेक अवतार अनेक समय आसेन, तै নৃসিংহদেব ভগবানও আবির্ভূত হয়েছিলেন। কেন যে হিরণ্যকশ্যপ যখন বধ হলেন তখন তার যে ভাই হিরণ্যকশিপু কি হয়েছিল, সে হিংসার আশ্রয় নিয়েছিল বিষ্ণুকে বধ করবো, সেভাবেই হোক আসলিক মনোভাব। ভগবান কি কেউ বধ করতে পারে?
ভগবান হচ্ছে অজেয়, একবার হারাতে পারে? যাই হোক, আসুরিক মনোভাব এবং অজ্ঞানতায় থাকলেই এরকম অসুরদের এটাই মনোভাব। তাই হিরণ্যকশিপু কি করলেন, ব্যর্থ প্রয়াস করলেন, তপস্যা করে দরকার আমি শক্তি অর্জন করব। আর তখন কি করলেন, তপস্যা করে ব্রহ্মাকে সন্তুষ্টি বিধান করেছিলেন বটে, অনেক তপস্যা। আপনার এই সময় চতুর্দশী দিন শুনবেন তার বিস্তারিত আলোচনা। যে তপস্যা হিরণ্যকশিপু করেছিলেন, কোন দিন কেউ সাথে বর্ণনা আছে এই তপস্যা করতে পারেনি এবং করতে পারবেও না, এত তপস্যা, কঠোর তপস্যা করেছিলেন। আর ব্রহ্মাজি সন্তুষ্ট হয়ে গেছিলেন, ব্রহ্মা সন্তুষ্ট হয়ে তাকে কি করেছিলেন, সে বর প্রদান করেছিলেন। আর সে কি বর চাইছিলেন, আমি তো অমর হতে চাই, অমর হলে আমার কেউ মারতে পারবে না, অমর হলে কি আনন্দ, যদি আমরা সবাই অমর হয়ে যেতাম তাহলে কি আনন্দ না? না, ভক্তরা অমর হতে চায় না, অমর হওয়ার যে কি যন্ত্রণা, দেখ যাই হোক সেটা অনেক কষ্ট। না, অসত্যম অমর সেটা আলাদা। আর একজন ছিল যে পৃথিবী পোলায় হয়ে গেল, সেই যে জল জলরাশিতে ভাসতে ছিল, মার্কেন্ডেয় ঋষি, সে জানে যে অমর হওয়ার কি যন্ত্রণা। যাই হোক, এইরকম অমর হতে চেয়েছিলেন। তা ব্রহ্মা বলছে অমর তো হওয়া সম্ভব না, অমর কি হতে পারে, কোন সব জীবী হচ্ছে মরণশীল, মরতেই হবে। ব্রহ্মা বলছে আমারও মৃত্যু আছে, শত শত চতুরান মরি মরি যাও। ব্রহ্মারা এরকম একজন ব্রহ্মা না, অনেক চতুর্মুখী ব্রহ্মা, শতমুখী ব্রহ্মা, সহস্রমুখী ব্রহ্মা, এরকম লক্ষমুখী ব্রহ্মা এক ব্রহ্মাণ্ডে আছে, সবাকেই মৃত্যুবরণ করতে হবে একদিন, আগে আর পরে, এই আর কি। তা বলছে আমি কিভাবে এই বর দেবো, সকৌশলে সুকৌশলে সে আদায় করে নিলেন, জানেন। তারপর ভগবানের কথা যত শুনব ততই মঙ্গল, এটাই ভক্তদের ইন্দ্রিয় তর্পণ। মত চিত্ত মত কথা প্রণা বোধায়ন্ত পরস্পরাম কথায়ন্ত চমাম নিতম দুঃশন্তি চরমন্তি চ, যত শুনব ততই আনন্দম বুদ্ধি বর্ধনম, ভগবানের কথা ভগবানের নাম এ যত আমরা শুনব তত আনন্দ বর্ধিত হতে থাকবে, আনন্দ বর্ধিত হতে থাকবে, আনন্দ বুদ্ধি বর্ধনম। যাই হোক, তারপরে সুকৌশলে বললেন আমার দিনে মৃত্যু হবে না, বলছে না মৃত্যু কি, মৃত্যুকে জয় করতে এইবার আমি দিতে পারবো না, তো বলছে অন্য যা চাও আমি তাই দেবো। তখন সুকৌশলে বলল না আমার দিনে মৃত্যু হবে না, রাত্রে মৃত্যু হবে না, কায়দা করে ঘুরিয়ে চালাক, তো দিনে মৃত্যু হবে না, রাতে মৃত্যু হবে না, ঘরে না, বাইরে না, কোনো অস্ত্রের দ্বারা না, কোনো মানুষের কথা বলেনি, মানুষ আর কি মারবে, তাহলে দেবতার দ্বারাই ভয়ে বিচলিত হয়ে যাচ্ছে, কোনো দেবতার পর কোনোভাবে যদি দেবতারা, দেবতা একটু ভয় আছে থাকতে পারে, তাই বলছে কোনো দেবতারা মারতে পারবে না। এইভাবে মানে আরো অনেক যে এইভাবে তাকে আর মনে হচ্ছে আর তার মৃত্যু হবে না, তখন এমন বর চেয়ে দিল আর বললো আরে ব্রহ্মা তুমি আমাকে অমর হওয়ার বর প্রদান করলে না, এখন তো আমি নিয়েই নিলাম, কি বোকা, এরকম বললেন, ব্রহ্মাকে বোকা বানালেন প্রায়। যাই হোক, কথাই বলে যতই করো চালাকি পরে বুঝবে তার চালাটা কি। যাই হোক, ভগবানের মায়ের দুনিয়ার ভাই, তা কে চালাকি করে পারে ভগবানের সাথে। যাই হোক, ব্রহ্মা তো ভগবানের ভক্ত, দিয়েছে যখন এই বর, কি আর করার আছে। যাই হোক, অমর হলে জ্বালাতন সৃষ্টি হয়ে গেল, অমর মানে কি, এইবার আমার রাজত্ব, আমি ভগবান, ভগবান, আমি ভগবান, ওম নমো ভগবতে হিরণ্যকশিপুবে নমো, এরকম সবাইকে বলতে বলছে যে ভগবান আমি, আমাকে সবাই প্রণাম করো, তা কি হয়। যাই হোক, ভক্তরা করবে না, এরকম অসুরকে তো আর প্রণাম করবে না, যারা অজ্ঞান হতে আছে তারা করবে। এইরকম
কি হলো তারপরে প্রহ্লাদ মহারাজ সুত্ত ভক্ত যখন হিরণ্যকশিপু তপস্যা করতে গিয়েছিল তখন প্রহ্লাদ মহারাজ তখন কয়েকজন গর্ভে ছিল আর দেবতারা কয়েকজনকে বধ করতে এসেছিল যে এক অসুর এতে কি হবে পরে তপস্যা করে এসে তার জ্বালায় আমরা থাকতে পারছি না আর এর গর্ভে আবার জানি কত বড় অসুর আছে তাই দেবতারা ইন্দ্র তাকে যে সুযোগে সে তপস্যা আছে এইবার কয়েকজনকে বধ করবো অন্তত একটা অসুর তো মারা যাবে তখন নারদ মুনি সেখানে আসলেন আর নারদ মুনি বললেন নারীদের হত্যা এটা তোমার কীর্তি দিয়ে দেবতাদের কি শোভা পায় না ঠিক নাই আর এর গর্ভে কি আছে তোমরা জানো মহান শুদ্ধ ভক্ত তখন দেবতারা তখন তারা সম্ভ্রমের সাথে কি করলেন যে বাবা কয়েদুর গর্ভে কয়েদুর মাতার গর্ভে শুদ্ধ ভক্ত তখন দেবী কয়েদুরকে পরিক্রমা করলেন এবং নারদ মুনি বললেন একে আমি নিয়ে যাচ্ছি আমার তত্ত্বাবধানে থাকবে তোমরা ফিরে যাও তখন কয়েকজন মাতাকে পরিক্রমা করে তারা ফিরে গেলেন আর নারদ মুনির সংস্পর্শে সেই তত্ত্বাবধানে কয়েকজন মাতা ছিল এবং প্রতিদিন ভগবত কথা শ্রবণ করেছিলেন আর মাতৃ গর্ভ থেকে প্রহ্লাদ মহারাজ তা শুনেছিলেন আর শ্রবণ করেই তারপরে হিরণ্যকশিপু তপস্যা শেষ হয়ে গেল সে আসলো তখন দেখছে দেবতারা এরকম বিশাল ব্যাপারটা অনেক কিছু যাই হোক পরে প্রহ্লাদ জন্ম থেকে ভক্ত হয়ে গেলেন কৃষ্ণ কথা শ্রবণে মাতৃগর্ভ থেকে আত্মতত্ত্ব জ্ঞানী হয়ে গেলেন আপনারা জানেন দ্বাদশ মহাজন আছে তার মধ্যে প্রহ্লাদ মহারাজ একজন দ্বাদশ মহাজন আছে না স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলির বয়স নিয়ম এই যে বারো জন মহাজন আছে তার মধ্যে এই প্রহ্লাদ মহারাজ একজন চিন্তা করুন ভগবানকে যারা তত্ত্বগত ভাবে জানেন বারো জনের মধ্যে প্রহ্লাদ মহারাজ এইভাবে প্রহ্লাদ মহারাজ যখন ফিরে এসে বলছে আমি ভগবান আর সবাই আমার প্রণাম করে এসে যাই হোক তারপরে একটা অনেক আছে যে তাকে শিক্ষা প্রদান করতে পাঠিয়েছিলেন গুরুকুলে তারপরে বলছে তুমি কি শিখেছো বলছে ভগবান কৃষ্ণই স্বয়ং ভগবান কৃষ্ণই স্বয়ং একটা ভগবান আর হিরণ্যকশিপু ক্রোধিত হয়ে গেল আমি ভগবান না জেনে কি শিখেছি এগুলো আর তখন এইভাবে হিরণ্যকশিপু এক কথায় তাকে যেহেতু ভগবান বলে স্বীকার করছে না তার পিতাকে তখন তার উপর ক্রুদ্ধ হয়ে গেলেন এবং নানান ধরনের নির্যাতন সেগুলো আপনারা জানবেন সেটা করেছিলেন আর চরমে কি হয়েছিল যে প্রহ্লাদকে না মারার জন্য বিভিন্ন রকমের প্রচেষ্টা করেছিলেন সে ভয়ঙ্কর কঠিন কঠিন সমুদ্র গর্ভে ফেলে দিয়েছিলেন পাহাড়ের উপর থেকে বিষধর সর্পদের মধ্যে প্রেরণ করেছিলেন জ্বলন্ত তেলের ভিতরে তাকে ফেলে দেওয়ার চেষ্টা করেছিলেন এরকম তারপর জ্বলন্ত অগ্নি তার মধ্যে তাকে পুড়িয়ে মারার চেষ্টা করেছিলেন এরকম অনেক কিন্তু ভগবানের ভক্ত রাখে কৃষ্ণ মারে কে মারে কৃষ্ণ রাখে কে কে রাখতে পারে যদি ভগবান চাই তুমি তো মারিবে যারে কে তারে রাখতে পারে তুমি তো মারিবে যারে কে তারে রাখিতে পারে তব ইচ্ছা বশ ত্রিভুবন যাই হোক ভগবানের শরণাগত ভগবানের ভক্ত কে কে বিনাশ করতে পারে নমে ভক্ত পুনর্শক্তি কুন্তে অভিজ্ঞান তা কোনো ভাবে পারেনি শেষ পর্যন্ত না পেরে ভাবছে যে কি কোনোভাবে বধ করতে পারছি না ছোট শিশু দেবতারা যার ভয়ে পালিয়ে যায় কি আছে কি করবো মানে বিরক্ত হয়ে গেছে তুমি সারে তোর হরি কোথায় আছে রে কোথায় আছে সে তখন সর্বং কৃতং ব্রহ্ম ভগবান সর্বত্রই আছেন আছে তোর হরি কোথায় আছে সর্বত্রই আছে সর্বত্র এই পিলার একটা পিলার ছিল এখানে আছে এখানে কি তোর হরি আছে হ্যাঁ ভগবান তাকে দর্শন দিয়েছিল আমি আছি বড় আছি শুদ্ধ ভক্ত ভগবানকে সবসময় দর্শন করতে পারে
আর তখন এনেছিল তার স্তম্ভ দ্বারা এই গদার দ্বারা সেই স্তম্ভকে যখন আঘাত করলেন ভেঙে কিছু বেরিয়ে আসে। এইভাবে এমন কিছু বধ হলেন, যুদ্ধ হলো, অনেক কিছু, তাই সব ব্যর্থ প্রয়াস বধ করবে। তো ভগবানকে আসতে হয় প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য, কৃপা করার জন্য, প্রহ্লাদ মহারাজকে কৃপা করার জন্য আর হিরণ্য কৃষ্ণ বধ করার জন্য স্বয়ং ভগবান এই নৃসিংহ রূপ ধারণ করে আসলেন। নরসিংহ অর্ধেক নর অর্ধেক সিংহ, কারণ এইভাবে তো তাকে বধ করা যাবে, তাই না? ব্রহ্মার বর সেটাও সঠিক থাকবে। এইভাবে সে তাকে বধ করলেন। গোধূলি সময় না সন্ধ্যা না রাত্রি না দিন না সন্ধ্যা বা রাত্রি, ওই রকম একটা সময় যার বলে গোধূলি, না ঘরে বাইরে, এরকম একটা স্থানে। যাই হোক, বিভিন্ন অবতার অবতার রূপ ধারণ করে আসেন বিভিন্ন কার্য সম্পাদনের জন্য ভগবান। আরো আমরা দেখি যে ভগবান যখন এই ধরাধামে অবতরণ করেন তখন তিনি তার পরম অধিকার প্রমাণ করার জন্য তার অলৌকিক কার্যকলাপও প্রদর্শন করেন। তিনি এমন ভাবে আচরণ করেন যা কেউ কখনো অনুসরণ করতে পারে না। এর দৃষ্টান্ত আছে যে ভগবান যখন রামচন্দ্র অবতরণ করেছিলেন তখন তিনি সাগরের বুকে সমুদ্রে কি করেছিলেন, সেতু বন্ধন করেছিলেন, তাই না? আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শৈশব থেকেই পুতন, অগাসুর, বকাসুর, ষটকাসুর, কালিয়া, অনেক অসুরদের, এমনকি শেষে মাতুল যে কংস তাকেও বধ করেছিলেন, তাই তো? এইভাবে ভগবান এই জগতে এসে সব অলৌকিক শক্তি প্রদর্শন করেন যা মানুষ আর সেটা সাধারণ মানুষ সেটা করতে পারে না কখনো। আর তারপরে কি করলেন, অবশেষে 16108 জন মহর্ষি ছিল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এটা সোজা কথা, আমরা দেখি এখন একজন স্ত্রী থাকলে সেই সে তার সংসার মেটে করতে কত সমস্যার সৃষ্টি হয়ে যায়, তাই না? 16108 জন ভগবান এসব অদ্ভুত লীলা প্রদর্শন করেন। আর কত সুন্দর সব কাহিনী, অনেক কিছু আছে। আর তার স্ত্রীদের সবাই তার সন্তুষ্টি বিধান করেছিলেন, এমনকি একবার জানি স্বর্গের থেকে পারিজাত ফুল এনেছিলেন তার মহর্ষিকে দেওয়ার জন্য একজন। কত সেখানে স্বর্গের দেবতার সাথে যুদ্ধ করেছে, অনেক বিশাল। এইভাবে ভগবান এত অভূতপূর্ব অদ্ভুত লীলা প্রদর্শন করেন। আর অবশেষে কে আসলেন, শ্রী চৈতন্য মহাপ্রভু। তিনি এসে কি করলেন, চৈতন্য মহাপ্রভু এসে কি করলেন, পরমেশ্বর ভগবান এসব অদ্ভুত লীলা করেছেন সবকিছু ভালো অনেক কিছু, কিন্তু চৈতন্য মহাপ্রভু এসে আমাদেরকে কি করলেন, গোলকের প্রেমদান হরিনাম সংকীর্তন প্রদান করলেন। গোলকের সেই প্রেমদান হরিনাম সংকীর্তন প্রদান করলেন। আর তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে হরিনাম, হরিনাম প্রচার হবে সারা পৃথিবী। আর সেই হরিনাম প্রচার করেছিলেন ভগবানের এক সেনাপতি ভক্ত, ইসকন ফাউন্ডের প্রতিষ্ঠাতা আচার্য এসি ভক্তিবেদান্ত স্বামী জগদ্গুরু শ্রীল প্রভুপাদ। এই প্রভুপাদের কৃপায় আজ আমরা এখানে বসে আছি, আপনারা বসে আছেন, ওই কথা শ্রবণ কীর্তন করছি, এসব প্রভুপাদের কৃপা না হলে সম্ভব হতো? প্রভুপাদ এইভাবে শিলা প্রভুপাদের কৃপায় আজকে আমরা এই পর্যায়ে আসতে পারছি, যে যতভাবে আসছি। তাই এই শ্লোকে আজকে কি আলোচনা করেছেন ভগবান, আমরা দেখি প্রভুপাদ বলছেন যে ভগবান এবং জীবের মধ্যে যে পার্থক্য সেটা আমরা দেখতে পাই। ভগবান আর জীবের পার্থক্য, তাই কিরকম জীব আর ভগবান, জীব কেমন ভগবান, জীব হচ্ছে জীবের, এটা প্রভুপাদ বলছেন যে গুণগত মান এক ভগবান এবং জীব, গুণগত ভাবে এক বলে বলা হয়েছে, কিন্তু আয়তনগত ভাবে এক নয়। তাই বলা হয়েছে যে সমুদ্রের জল
যদি আমরা রিসার্চ করি, যদি এক গ্লাস জল নিয়ে রিসার্চ করি কি পাওয়া যাবে? H2O। আর যদি পুরো সমুদ্র জলরাশিকে রিসার্চ করা হয় ওই একই, আলাদা কিছু নয়, তাই না? এখন আয়তনগত ভাবে আলাদা ভগবান এবং জীব, জীব অনুচৈতন্য, ভগবান নির্গুণ চৈতন্য, তাই না? আচ্ছা, যদি কোনো একটা বাড়িতে আগুন লাগে, তাহলে সেই আগুনকে নির্বাপিত করার জন্য যদি আমরা এক গ্লাস জল সেই ঘরের মধ্যে সেই বাড়িতে ঢেলে দিই, আগুন নির্বাপিত হবে? হবে না। কিন্তু যদি ফায়ার সার্ভিসের গাড়ি আসে একের পর এক, আর যদি জল ছাড়তে থাকে, তাহলে কি হবে? অসম্ভব জলরাশি সম্ভব আগুন নির্বাপিত করা। এই তো, এইভাবে ভগবান এবং জীব এরকম হচ্ছে পার্থক্য বিশাল, তাই না? এই সেই বিষয়টা ভগবানকে আমাদের বুঝতে হবে, জানতে হবে যে ভগবান কি জিনিস। ভগবানকে যদি কেন্দ্র করে আমরা সবকিছু করি তাহলে ঠিক আছে, আর না হলে সব সমস্যা। যুগায়তং নিমেষণা শূন্য দিলাম কত হয়ে গেল? দশ। আর একটা দিলে আরো বেশি, একশো, হাজার, লক্ষ, সহস্র, অযুত, এইভাবে অনেক হয়ে যায়। তাই কৃষ্ণকে যদি কেন্দ্র করে আমরা সবকিছু করি তাহলে সঠিক, সব ঠিক আছে, আর না হলে তো হয়ে যাবে জগৎ শূন্য প্রায়, কোন জগতে সবকিছু শূন্য প্রায় মনে হবে, সেটাই তো বলা হয়েছিল। ভগবান পূর্ণ, জীব হচ্ছে অংশ। পূর্ণ ভগবান কিরকম, যে একটা উদাহরণ আছে যে আমাদের মানব শরীরটা এই যে অঙ্গ প্রত্যঙ্গ গুলো রয়েছে সেগুলো অংশ, আর পুরো এই শরীরটা হচ্ছে, পুরো শরীরটার সেবা করছে এই অংশ। যদি সেবা করে তাহলে কি হবে? এই অংশ যদি পূর্ণ সেই দেহের সেবা করে তাহলে কি হবে? অংশ পূর্ণ হয়ে যাবে, আনন্দ লাভ করবে, তাই না? যদি হাত স্ট্রাইক করে যে না আমার আমি আর কোনো কার্য সম্পাদন করবো না, পা যদি বলে আমার হাঁটা চলা বন্ধ, আমি আর দরঙ্গার করলাম, তাহলে কি হবে? হাত দিয়ে আমরা মুখে খাদ্য না অর্পণ করি তাহলে কি হবে? এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা, চোখ কান, নাক, যা কিছু আছে, তখন কি হয়ে যাবে? নিস্তেজ হয়ে যাবে কি না? যাবে কি না? আর যদি আহার দেওয়া হয়, হাত যদি আহার মুখে প্রবেশ করায়, অর্থাৎ এই দেহ সেবা করে হাত, তাহলে খাদ্য যদি উদরে দেয় তাহলে কি হবে? সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ শক্তিশালী হবে, তাই না? এইরকম ভগবান হচ্ছে পূর্ণ, আর জীব সমূহ হচ্ছে তার সনাতন অংশ। গীতায় বলছে না, মমই বংশ জীবলোক জীব ভূত সনাতন। ভগবান পূর্ণ, জীব সমূহ হচ্ছে তার অংশ। অংশ যখন পূর্ণের সেবায় যুক্ত থাকবে তখন কি হবে? তখন পূর্ণ তৃপ্তি লাভ করবে অটোমেটিক। যেমন এই হাত পা চোখ কান, এরা যদি শরীরের সেবা করে তাহলে এরা অটোমেটিক শান্তি লাভ করবে। আর যদি এরা ধর্মঘট করে বসে থাকে, পা দিয়ে হাঁটবে না, পা আবার হয়ে যাবে, কত সমস্যা, তাই না? ঠিক কিনা? এর জন্য পূর্ণ ভগবান হচ্ছে পূর্ণ, তার যদি সেবা করি আমরা জীব এই অংশ তাহলে আমরা অটোমেটিক আনন্দ লাভ করবো। জোর করে আনন্দ পাওয়া যাবে না, জোর করে আনন্দ পাওয়া যাবে, জোর করে আনন্দ পাওয়া যাবে না। বলছে সর্ব উপাধি বিনির্মুক্তম তৎপরেণ নির্মলম ঋষিকেন ঋষিকেশম কেমনম ভক্তি। ভগবান হচ্ছে ইন্দ্রিয়ের অধিপতি, সেই ইন্দ্রিয়ের অধিপতি
সেবা যদি আমাদের ইন্দ্রিয় দিয়ে ইন্দ্রিয় অধিপতি সেবা করতে পারি, তাহলে ইন্দ্রিয়গুলোকে জয় করা যাবে। এসব যদি না জানি তাহলে জোর করে ইন্দ্রিয়কে জয় করা যাবে না, যাবে? জোর করে জয় করতে গিয়েছিল কে জানেন? সৌভরী মুনি বলছে লোকালয়ে থাকবো না, জলের জলের নিচে চলে গেছে। সোজা কথা, সমুদ্র গিয়ে তপস্যা করবে, জলের নিচে গিয়ে সেখানেও সে ইন্দ্রিয় সংগ্রাম করতে পারেনি। জানেন অনেক কাহিনী, একটা মাসের মৈথুন ক্রিয়া দেখে সংসার করার বাসনা জাগলো, আর পরে মান্ধাতা রাজার 50টি কন্যাকে সে বিবাহ করলেন। তারপরে এক সময় যখন সে বুঝতে পারলো, আবার সে সাধনায় পথে প্রবেশ করলেন। যাই হোক, এইভাবে জোর করে ইন্দ্রিয় সংযম করা যাবে না। অন্যদিকে হরিদাস ঠাকুর, তিনি ভগবানের আশ্রয় ছিলেন, ভগবানের দিব্য নামের আশ্রয় ছিলেন। আর এই শ্লোকে আমরা দেখি ভগবানের সেবা করলে ইন্দ্রিয়গুলোকে জয় করা যায়, সম্ভব, অটোমেটিক হয়ে যাবে। কারণ ইন্দ্রিয় দিয়ে ইন্দ্রিয়ের অধিপতি সেবা করলে ইন্দ্রিয় জয় হয়, জোর করে হবে না। হরিদাস ঠাকুর তাকে লক্ষ্যীরা তাকে সাধনার ব্যাঘাত ঘটে ঘটাতে চেয়েছিলেন, তাই না? কিন্তু সে ভগবানের নাম দিব্য নামকে আশ্রয় করেছিলেন, যার জন্য তাকে সেই সাধনায় ব্যাঘাত ঘটাতে পারেনি, বরং লক্ষ্য হীরাই এক সময় ভক্তে পরিণত হয়ে গেলেন। আমরা পাটবাড়িতে গেলে দেখবো যে সেই লক্ষ্যীরা ছবি আছে পড়ারে যখন যাই, হরিদাস ঠাকুরের নামের প্রভাবে সে ভক্ত হয়ে গেলেন। এবং এইভাবে ভগবানকে আশ্রয় করে থাকলে, ভগবানের সেবাকে আশ্রয় করে থাকলে আমরা আমাদের সমস্ত ইন্দ্রিয়গুলোকে আমরা জয় করতে পারি। হরে কৃষ্ণ। এইভাবে এই যে ফুলের মালা কাছে কত সুন্দর, ভগবানের সেবা, তাই না? বা ভগবানের অর্চন বিভিন্ন ভাবে, এইভাবে সেবায় যখন যুক্ত থাকবো অটোমেটিক আমরা অপরকৃত আনন্দ লাভ করব। আর যদি তা না থাকি অধপতিত হয়ে যাব, তাই না? আমাদের লোভ আকর্ষণ বাসনা ক্রোধ এগুলোকে বিনাশ করা যায় না, এর উদ্দেশ্য পরিবর্তন করতে হবে। লোভ কেউ সংগ্রহ করতে পারবে? লোভ জিহ্বা কেটে ফেলে দেবো এরকম হবে না, এগুলোকে ভগবত সেবায় লাগাতে হবে। লোভ কিসে? তাদের লোভ থাকবে না, লোভ কিসে থাকবে? লোভ কৃষ্ণ কথায় হরি কথায়, তাই না? এইভাবে আকর্ষণ বাসনা ক্রোধ এসব কিছু থাকবে, কিন্তু কৃষ্ণ সেবায় লাগাতে হবে, তাই না? ভগবানকে দর্শন লাভ করে আমাদের চোখের আনন্দ লাভ হবে। ভগবানের এই একটু পরেই আমাদের কত সুন্দর চন্দন যাত্রার সুন্দর সুন্দর বেশ আমরা দর্শন করব। এইভাবে আমরা ভগবানকে দর্শন করে চোখের যে আনন্দ সেটা আমরা লাভ করতে পারি, তাই না? ভক্তিপদে পথে এভাবে আমরা অগ্রসর হতে পারি, কিন্তু ভক্তিপদে আমাদের বলতে পারি অনেক বাধা অনেক বলে। যদি ভক্তিপদে আমরা অগ্রসর হই আসি যুক্ত হই, ভক্তিপদে বলতে একটা একটা বাধাই বড় বাধা, অনেক বাধা থাকলেও ওটা অতিক্রম করা সম্ভব। একটা বাধাই হচ্ছে আমাদের ভক্তিপদে বড় বাধা, তাই না? সেইটা কি জানেন? বলছে নিজস্ব ভোগের বাসনা, নিজস্ব ভোগের বাসনা। আমাদের ভোগের বাসনা এইটাই আমাদের ভক্তিপদে ধ্বংস করে দেয়, না হলে আমরা সব ঠিক আছি। আমরা যা করছি না করছি সব খারাপ না, অনুশীলন। কিন্তু যখনই আমাদের নিজস্ব ভোগের বাসনা থাকবে তখনই আস্তে আস্তে আমাদের ভক্তিপদ অনেক দূরে চলে যায়, ভগবান থেকে দূরে চলে যায়। এই ভোগের বাসনা আমাদের যাতে না থাকে। ভগবান বলছে না যে একমাত্র ভক্ত থেকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ,
গীতায় আমরা দেখি ভক্তরাম যজ্ঞ তপস্যাম সর্বলোক মহেশ্বরাম শ্রীরাম সর্বভূতানাম জ্ঞাতমাম শান্তি মুচ্ছতি। ভক্ত হচ্ছে ভগবান, তিনটা জিনিস জানলে শান্তি লাভ করা যায়। ভক্তা হচ্ছে ভগবান, আমি ভক্তা না, আমি ভক্তা যখন হব তখনই বিপদ। ভক্তা হচ্ছে ভগবান। যাও এইভাবে যদি আমরা তিনি হচ্ছেন সমস্ত জীবের শরীর বন্ধু, পরম বন্ধু হচ্ছে তিনি আর সর্বলোকের মহেশ্বর। তিনটা জিনিস জানলে আমরা শান্তি লাভ করতে পারি। এই জগৎ তো ভগবানের, এখানে এই শ্লোকে প্রভুপাদ বলছে একটা শ্লোক গীতার চতুর্থ অধ্যায় ১ নম্বর শ্লোকে, যে যে যথামান প্রপদন্তে তাহলে শ্রীব ভজম মম বর্তন বর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। যে ভগবানকে জানার আরো তিনটি উপায় আছে, মোহাম্মদী পরমাত্মা দি ভগবান দিদি শব্দতে, যারা যোগী আর পাঁচ মিনিট আছে না, তো ভগবানকে এই জগতে মানুষ জানতে পারে কে কিরকম বলতে একটা দৃষ্টান্তের মধ্যে। যেমন রেলগাড়ি যদি কেউ না দেখে কখনো, রেলগাড়ি দেখতে গিয়েছে গ্রামের লাখ মানুষ, যে রেলগাড়ি আসছে তখন রাত্রির বেলা রেলগাড়ি দেখতেছে যে একটা আলো দৌড়াচ্ছে, সে দূর থেকে ওই একটা আলো রেলগাড়িকে কি ভাবলো যে একটা আলো। আর একটা লোক আর কিছু দূর গিয়ে দেখছে না একটা কি লম্বা জিনিসের মতো দৌড়ে যাচ্ছে, এরা ওই যোগী পরমাত্মা ধ্যান করছে আংশিক একটু বুঝেছে ভগবান। আর কিছু লোক সেই স্টেশনের দিকে কোথায় যায় গিয়ে দেখছে একটা স্টেশনে রেলগাড়িটা থেমে আছে, আর তখন সেখানে গিয়ে তারা রেলগাড়িতে উঠলো এবং দেখলো যে বিরাট বগি বগি অনেক বড় গাড়ি, অনেক সুন্দর, তার মধ্যে এসি রুম কত কি অনেক কিছু। এইভাবে যারা যোগী তারা এইভাবে একটা ব্রহ্মজ্যোতি দর্শন করে ভাবছে এই ভগবান। আর কেলেশের শিকার হচ্ছে, আমরা দেখি যে এই নাগা সন্ন্যাসীরা কিছুদিন পূর্বে তিন বছর পর পর স্নান করতে আসে, সেখানে কোথায় ত্রিবেণীতে, সেখানে তারা এইভাবে কত কষ্ট স্বীকার করে, শীত গ্রীষ্ম কষ্ট অনেক, আমাদের মতো ভালো মন্দ খেতে পারে না। ভক্তরা কি করে, ভক্তরা পরম ভগবানকে পরমেশ্বরকে সেবা করে জানেন পূর্ণরূপে এবং তার সেবায় যুক্ত আছে। বা আমরা অনেক কত সুন্দর শীতের দিনে মাঘ মাসের শীতের দিনে আমরা লেপ গাই দিই, তাই না, কত আনন্দ, ছানা রসমালাই পিঠা কত কিছু আমরা আস্বাদন করতে পারি ভগবানের সেবা করে, ভগবান অপারায়ণ করি আর আস্বাদন করি। এটা হচ্ছে ভক্ত, ভক্ত ভগবানের সাথে দিব্য সম্পর্ক সবসময়, এই জীবনেও ভক্ত আনন্দে আছে আর চরমে গিয়েও নিত্য সেবায় যুক্ত হবে, সেখানেও দিব্য আনন্দে থাকে। এই জগতে দিব্য আনন্দ আছে, ভক্তের দুঃখ নেই, ভক্ত আনন্দেই আছে। এই যে করোনা ভাইরাস তাতে সমস্যা নেই, ভক্তরা ওইসব চিন্তা করছে না, আর আরো তাদের সাধন পাতন বেড়ে যাচ্ছে। ভক্তি হচ্ছে অহৈতুকী অপ্রতিহতা, একটু রোধ করতে পারে না তাকে, অহৈতুকী অপ্রতিহতা কেউ তাকে রোধ করতে পারে না। এইভাবে আমরা ভক্তি জীবনে যদি আমরা অনুশীলন করতে পারি ঠিক মতো, ভগবানের সাথে যুক্ত থাকি, আমরা দিব্য আনন্দে থাকবো, আমরা এই জীবনও আনন্দ লাভ করবো, চরমে আমরা ভগবানের দিব্য ধামে গিয়ে অপ্রাকৃত আনন্দ লাভ করতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 ভগবান।